ভাই সুইচ দিলে নাকি গরম পানি পাওয়া যায়? ভাই এই যে দেখেন সুইচ দিলে গরম পানি ভাই, এই কি গরম পানি পড়তেছে? একেবারে ধোয়া সহ গরম পানি উঠতেছে ভাই এই কল থেকে? এই কল থেকে ভাই। ও রে, তাহলে তো ভাই শীতে কষ্ট করার দিন শেষ। ভাই শীতে আর আপনাদেরকে কষ্ট করতে হবে না, এখন আপনারা চাইলে শীতের মধ্যে গরম পানি এই কলে পাবেন ভাই। আচ্ছা ভাই, অর্ডার করতে কয় টাকা লাগবে? ভাই কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, মাল হাতে পাবেন তারপরে আমাদেরকে টাকা দিবেন। আচ্ছা, দাম কি অনেক বেশি? ভাই একবারে হোলসেল রেট রাখতেছি, আগে ছিল 3550, আজকে অর্ডার করলে 2950 টাকা। মাত্র 2950 টাকায় সুইচ দিলেই গরম পানি। এই যে দেখেন সুইচ দিলেই গরম পানি ভাই, দেখেন এই যে সাথে সাথে কিন্তু গরম পানি, এক ধোঁয়াটা দেখছেন, ধোঁয়া উঠতেছে একেবারে